ফ্যামিলি থেকে দূরে, বন্ধু বান্ধবের কাছে অবহেলা, ভালোবাসার কাছে ইগনোর। আমি একা, আর আমার সঙ্গী বা ছিল কে? সময়ের সাথে সাথে সবাই পর করে দিছে, তবে একদিন সবাই খুব ভালোবাসবে। এই দেহটা যখন সাদা কাপড়ে মোড়ানো থাকবে। আর প্যারা দিব না, করবো না বিরক্ত। তোমার যেমনি ইচ্ছা এমনি থাকো, সব দোষী আমার। তুমি তো আর বলো নাই ভালোবাসো আমায়। একলা থাকি মানে ফাঁকা না। ব্রাদার্স কালেকশন দেখলে তোর নিঃশ্বাস নিতে কষ্ট হবে। ফুলের মালা কইরা গো কালা রাখবো তোমায় গলায়, দেখবো তোমায় জগৎ জুইরা নিশি রাইতের বেলায়, কালো যতন। সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হইছে, তাহলে ভেবে নিও এই জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। কালো যতন কালো রতন কালো জগৎ আলো, এই কালারে দেখতে আমার এত লাগে। ফোনের ভেতরে যদি স্মৃতি যদি থাকে, তাহলে ওই স্মৃতি কখনো মুছে না। এই দিন আমারও আসবে, অপেক্ষা শুধু সময়ের। আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে। ভালোবাসা হলো না, ঘর বাঁধা গেল না। তামাক পাতা খায় যারা, ভেবো না তারা নষ্ট। একমাত্র তামাক পাতাই জানে একটা ছেলের কতটা কষ্ট। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি এই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। টাকা কামাইতে না পারলে তো ঘরের মানুষও দাম দেয় না, আর পরের মেয়ে কি চেহারা দিয়ে পানি খাবে? बाला, जी फरमाइए। मैं इन गजाली आंखों पर कुर्बान जाऊं। ভালোবাসা হলো না, ঘর বাঁধা গেল না। বাবা আমারে আমি মরে যাবার পরে যদি পড়ে কেউ আমার আপন মানুষদের বইলা দিও আমি অনেক কষ্ট পাইছিলাম তাদের ব্যবহার। কাঁচা বাঁশের পালকি করে চলন বেলায় দুই নৌকায় পা দিয়ে চলছিল তার জীবন, সবে আমি আমার নৌকা ডুবিয়ে দিছি। কেদনা আমি চাই সুন্দর হোক তার জীবন, এসো আমার না হয় আশোক মরণ। আমার বিয়ার বরগাত দিতে। बाला, जी फरमाइए। मैं इन गजाली आंखों पर कुर्बान जाऊं। দেখতে ছোট হতে পারি, তবে হালকা মনে করিও না। ছোট মরিচের জাল বেশি, এটা কি তোমরা জানো না? 2 টাকার চকলেটেও একটা পর্দা থাকে। ওহে খোলামেলা পোশাকের নারী, তুমি কি তার থেকেও বেশি সস্তা?
রক্তের গরম করে দেহাস, খালি বয়সে বড় দেখা তোরে সম্মান দেই। ভাইয়া, ফ্যামিলির দেওয়া শিক্ষাটা যদি 2 মিনিটের লিগাও ভুলে যাই, তাইলে তোর মতো বড় ভাই ওই 2 মিনিটেই করে লামু নাই। এখন খুঁজা পান না বাতার, এর মানে তো বোঝা যায় নদীতে সাঁতার কাটা শেষ সবার। লয়াল মাগি। শুনো বোন, বেশি শিক্ষিত হয়ে যদি তোমার কাপড় ছোট হয়ে যায়, তাহলে তোমার থেকে অশিক্ষিত পর্দাশীল মেয়ে উত্তম। আমি নৌকা দিয়ে সমুদ্র পাড়ি দেব, তবু আপন মানুষের জাহাজে উঠবো না। আমি সাঁতার কাইটে নদী পার হব, তবু আপন মানুষের নৌকায় উঠবো না। ও হে আমার আপন মানুষ, 3 বেলা ভাত না খেয়ে 1 বেলা রুটি খাবো, তাও যদি না হয় ভিক্ষা করব, তবু আপন মানুষের কাছে যাব না। সম্পর্ক বদলে গেল একটি পলকে, ওই মাগিরে মাফ করে দিমু আমি কেমনে, যে মায়ের কসম খায়ও মিথ্যা কথা বলছে। চুপ করে থাকিস না, তুই কথা বন্ধ করে দিলে আমার তুমি বন্ধ হয়ে যাবো। ওই তুই কি চাস আমার ক? আমি তোরে চাই। কত জন্ডে বইলা গেলাম হিসেবের বাইরে, তুমি কোন জায়গার বাল যে তোমারে মনে রাখতে হইব। অহংকার করি না, কারণ মাটির তৈরি মানুষ আমি, আবারও একদিন মাটিতে মিশে যাব। কান্না করে এসেছিলাম এই দুনিয়াতে, আবারও একদিন সবাইকে কাঁদিয়ে চলে যাব। মনের চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে। কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। খোদা, দুঃখ দেওয়ার মতো অনেক মানুষ দিলা, দুঃখ বোঝার মতো একটা মানুষ দিলা না। ক্লান্ত দেহ ক্লান্ত মন, এইভাবে আর চলছে না এই জীবন। যদি পারতাম তাহলে ছাইরা যাইতাম স্বার্থের এই মায়ার ভুবন। কাকা, তোমার চেহারা কিন্তু আমি ভুলি নাই, শুধু পরিবারের কারণে তোমার কিছু করি নাই। একটু অপেক্ষা করো, রং না রঙের ডিব্বা নিয়ে তোমার সাথে দেখা হবে আবারও। আমার বাবা পৃথিবীর সেরা শিক্ষক, আমার মা পৃথিবীর সেরা ডাক্তার। কারণ আমার চেহারা দেখলে বুঝতে পারেন কি হয়েছে আমার। আম্মা জান চোখের যাওরা কিন্তু আমরা কম না, চেহারা দেখে কিন্তু বুঝবা না। বাঁচবো আর কতদিন, চলেন নামাজ পড়ি প্রতিদিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের দাওয়াত অন্য আরেকজনকে দিবে, আমি নিজে জান্নাতে যাব না তাকে না নিয়ে। আমি নামাজের দাওয়াত আপনাকে দিলাম,
আপনার ইমানি দায়িত্ব এই ভিডিওটা আরেকটা মুসলমান ভাইকে শেয়ার করে নামাজের দাওয়াত দেওয়া। তোর কোনো সমস্যা হইব না, আমি চইলা যাবো, অনেক দূরে চইলা যাবো। এই লজ্জিত মুখ আর কলঙ্কের দাগ নিয়ে বহু দূরে চইলা যাবো। এখন নিজের নেশায় ডুইবা আছি, নেশা কাটা পর্যন্ত থাকতে দে। যখন হুশ ফিরবো তখন অনেক দূরে চইলা যাবো। সবাই পকেটের দিকে তাকায় আর আমার মা মুখের দিকে তাকায়। দিন শেষে কয় টাকা কামাই করছে ওইটা সবাই জিগায়। আর ভাত খাইছি কিনা, কি দিয়ে ভাত খাইছি ওইটা। মানুষ চিরদিন পাশে থাকে না, মানুষের অভাবও চিরদিন থাকে না। আজকে আমার সময় খারাপ, হয়তো ভালো সময় একদিন আসতেও পারে ইনশাল্লাহ। আল্লাহ কারো একান না। ওহে আমার আপন মানুষ, আমি সবকিছু ভুলতে পারবো, ছাড়তে পারবো দুনিয়া, কিন্তু তোমাদেরকে কখনোই ভুলতে পারবো না। তোমাদের নাম আমি হৃদয়ের কথায় লিখে রাখবো আমার চোখের পানি দিয়া। সম্পর্ক বদলে গেল একটি পলকে। আমি সেই পাখি যার কোনো বাসা নাই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নাই, আমি সেই নদী যার তীরে কোনো পানি নাই। ও হে আমার মালিক, আমি সেই মানুষ যার মন বোঝার মতো কেউ নাই। সম্পর্ক বদলে গেল একটি পলকে। নদীর পানি গোলা ভালো, জাতের মেয়ে কালো। দুষ্ট গোয়াল টাকার চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। ও হে মায়াবতী, চেহারা দিয়ে কি করবা তুমি, তোমার ভিতরটা তো কয়লার চেয়েও কালো। বাপ দাদা সম্পত্তি ভোগ করতেছ, তাই আরামে এসে দিন কাটাচ্ছ। অভাব দেখো না কোনো দিন, তাই তোমার অহংকার বাড়তাছে প্রতিদিন। গরিবের ঘরে জন্ম নিলে বুঝতা খিদার জ্বালা কতটা কঠিন। অন্তরে দারুণ খরা নদী কেন। 9 মাস কষ্ট করে জন্ম দিছে মায়ে, 20 বছর কষ্ট করে কর্ম দিছে বাবায়। ওই বাপ মারে ছাড়তে পারবো না কোনো মাইয়ার কথায়। বাবা আমার রাজা, মা আমার রানী। আমার মায় বললে তোমার মতো মাইয়া দিনে একটা ছাড়মু, খেয়ে 1 গ্লাস পানি। সবার আগে আমি আমার আম্মা জানলে চিনি রে আম্মা। মানুষ চিরদিন পাশে থাকে না, মানুষের অভাবও চিরদিন থাকে না। আজকে আমার সময় খারাপ, হয়তো ভালো সময় একদিন আসতেও পারে ইনশাল্লাহ। আল্লাহ কারো একান না। ওহে আমার আপন মানুষ, আমি সবকিছু ভুলতে পারবো, ছাড়তে পারবো দুনিয়া, কিন্তু তোমাদেরকে কখনোই ভুলতে পারবো না। তোমাদের নাম আমি হৃদয়ের কথায় লিখে রাখবো আমার চোখের পানি দিয়া। সম্পর্ক বদলে গেল একটি পলকে। কারে দেব দোষ আমি, কপালটাই যে আমার পুরা। আমার জীবনে সুখ বলতে কিছু নাই রে ভাই, আমার জীবনটাই কষ্টে ভরা। অন্তরে দারুণ খরা। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই মিলে যায়, টাকার জন্য কত সংসার নষ্ট হইল ভাই। পিতা মাতার কাছে যদি টাকা পয়সা দিলে, এই দুনিয়ার হইয়া যাইবা তুমি শ্রেষ্ঠ ছেলে। একজন দায়িত্বশীল পুরুষের কষ্ট বোঝার কোন সাধারণ নারীর ক্ষমতা নেই, কারণ পুরুষ হাসির আড়ালে কান্নার ব্যবসা করে। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দ পায়। ওহে আমার আপন মানুষ, আমার ছিল না স্বার্থ, তাই হইলাম ব্যর্থ। তবে মৃত্যুর আগে ইতিহাস লিখবো, স্বার্থের কারণে আপন মানুষ নষ্ট করে রক্তের সম্পর্ক। সম্পর্ক বদলে গেল একটি পলকে। শ্বশুর বাড়িতে বউকে একা রাখবেন না। আপনি যদি কখনো আপনার বউকে শ্বশুর বাড়িতে একা রাখেন, তাহলে আপনি আস্তে আস্তে কিন্তু বিপদে পড়ে যাবেন। যদি আপনার স্ত্রী তার বাপের বাড়িতে যেতে চায়, আপনি নিজে গিয়ে তাকে একসাথে ঘুরবেন, একসাথে বেড়াবেন।
আমি গরিবের সন্তান ভাই, মানুষের বাড়ি কাজ করে ডাল ভাত খাই, কিন্তু কারো হক মাইরা বিরিয়ানি খাই মু, ওই শিক্ষা আমার বাবাই দেয় নাই। ছিলাম তখন ভালো, যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। সিগারেটের প্যাকেটে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ইতিহাসে লেখা আছে নারী সুন্দর, কিন্তু নারীর চলনা মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর। ও হে মায়াবতী নারী, শুনেছি মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। একটু কাঁপলো না তোর অন্তর? সম্পর্ক বদলে গেল একটি পলকে। টাকার জন্য লেখাপড়া চাচ্ছি, বাপ মাসারে ঢাকা শহর আইছি, আমি দেখছি দুনিয়া কি। আরে তুমি কি মাইয়া কষ্ট দিবে আমারে? আমি ছোটবেলা থেকে কষ্টে কষ্টে বড় হয়েছি। হায়রে সুখ চিনাইয়া ভাসাইও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। টাকার জন্য লেখাপড়া চাচ্ছি, বাপ মাসারে ঢাকা শহর আইছি, আমি দেখছি দুনিয়া কি। আরে তুমি কি মাইয়া কষ্ট দিবে আমারে? আমি ছোটবেলা থেকে কষ্টে কষ্টে বড় হয়েছি। একদিন ডিউটি করে পরের দিন আর ডিউটিতে যাওয়ার ইচ্ছা হয় না, হাজারো কষ্ট হলেও যেতে হয়। ওই যে একটা কথাই আছে না, আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্ম। যাবে কিনা যাও চলে যাও, কাছে এসো না, বারে ফিরে যাও কেন বুঝি না গো, অন্তরে অন্তর মিশাইয়া আর জ্বালাইও না গো, তুমি আর জ্বালাইও না। কষ্টগুলা তো আমার, থাকুক না আমার কাছে, লুকাবার জন্য তো সৃষ্টিকর্তা মুখে সুন্দর একটা হাসি দিছে। তিন বাটপার বন্ধুর বহুদিন পরে দেখা, তারা তিনজন মিলেই রেস্টুরেন্টে খেতে গিয়েছে। একজন রেস্টুরেন্টে ঢুকে ওয়াশরুমে চলে গেল, বাকি দুইজন বসে আলাপ করছে। প্রথম বন্ধু বলল, দোস্ত তোমার বাচ্চা কাচ্চা কয়জন? দ্বিতীয় বন্ধু বলল, দোস্ত আমার একটাই ছেলে, সে আমার মতোই বুদ্ধিমান, দামি একটি গাড়ি গিফট করে বিরাট বড় লোকের এক মেয়েরে পটাইছে, কোনো মতে বিয়েটা হয়ে গেলেই মেয়ের বাবার সমস্ত সম্পত্তি আমার। তখন প্রথম বন্ধু বলল, দোস্ত আমার ছেলেরও তো একই অবস্থা, সেও বিশাল বড় লোকের একমাত্র মেয়েরে পটাইছে, মেয়েটিকে ইমপ্রেস করার জন্য একটা ফ্ল্যাটও গিফট করছে, ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলে মেয়ের বাবার সমস্ত সম্পত্তি আমার। এরই মধ্যে তৃতীয় বন্ধু ওয়াশরুম থেকে চলে আসলো, দুই বন্ধু মিলে তাকে জিজ্ঞেস করলো, দোস্ত তোমার ছেলে মেয়ে কয়জন? তখন তৃতীয় বন্ধু বলল, দোস্ত আমার একটাই মেয়ে, সে আমার মতোই ধান্দাবাজ, দুই পোলারে নাকে দড়ি দিয়ে ঘোরাইতেছে, একজনে দিছে গাড়ি আর একজনে দিছে বাড়ি, সামনে আরো কিছু আদায় করার প্ল্যান আছে। বহুদিন পরে মনেরই আনন্দে পায়াছি তোমারে রে প্রাণনা, বহুদিন পরে মনেরই আনন্দ। ভাবতে অবাক লাগে, রাত হলেই বউ আমারে বলবে, ওগো বাচ্চা এখনো ঘুমায়নি। একা হলে ভাবতেও মন ভেঙে যায়, স্মৃতি নামে রেলবামটা মনকে শুধু যে কাঁদায়। সজনী তুমি তো প্রেম বোঝনি, সজনী চেহারার যত্ন নিয়ে কোনো লাভ নাই মামা, যদি লাইফে চিল করতে চাও তাহলে টাকা কামাও। আরে নাম যেহেতু আছে বদনাম তো হবেই, আর খোঁজ নিয়ে দেখো যারা বদনাম করে তাকে কুত্তায়ও চিনে না। হারায়া যায় নাই, চুপচাপ বইসা তোকে রং তামাশা দেখতাছি, সময় হইলে ঠিক মতো হিসাব নেবো।
দেখতাছস, অরিজিনালি আমি ভিলেন, কোনো সন্দেহ আছে? জানো মা, তোমার সেই ছোট্ট ছেলেটা অনেক বড় হয়ে গেছে, এখন অনেক রাত জায়গা শিখে গেছে। 10 টাকার জন্য এখন আর তোমার কাছে বায়না করে না, কারণ সেই ছেলেটা এখন 1000 টাকা ইনকাম করে। শুধু তার জীবন থেকে মায়ের ভালোবাসাটা হারিয়ে গেছে। এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা, ভালোবাসি যারে আমি। সকাল 10টা পর্যন্ত ঘুমানোর সৌভাগ্য আমাদের নাই। ভোর 5টা বাজে ঘুম থেকে উঠে কাজে যাইতে হয় প্রতিদিন। আমরা গরিব ঘরের সন্তানটাই বুঝতে আছি বাস্তবতা কত কঠিন। তুমি আমার ব্যাপারে কি জানো ভাই? আমার আসল রূপ তো আমার বাবাও দেখে নাই। অন্ধকার হলে আলোর মূল্য বোঝা যায়, আর খারাপ সময় আসলে কাছের মানুষগুলোকেও চেনা যায়। হ্যাঁ, আমি জানি আমার বাবার টাকা নাই, তবে একটা কথা, আমি আছি, সাবধান। বুক বাজুরে সিল মারিয়া চন্না গেলি আমায় ছাইরা, বল না সুখে হারাইনি কই, তুই যে আমার সুখ পাখি, তোরে ছাড়া। বন্ধুর বউ আমার বউ, আমার বউ বন্ধুর আম্মা। দিশনারে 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 বাধা, দিশনারে সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, অন্ধকে কখনো পথ চিনাবেন না। এই দুনিয়া বড়ই স্বার্থপর, স্বার্থ শেষে চিনবে না। সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, অন্ধকে কখনো পথ চিনাবেন না। এই দুনিয়া বড়ই স্বার্থপর, স্বার্থ শেষে চিনবে না। আমি করিনি ভুল দিয়ে তোমাকে ফুল, তুমি দাওনি মন, আমাকে করনি আপন, একা একা বাঁচা বড়। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না এমন করে। drop the bass. অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে আমার টার্গেট একটাই, আমি এমন কিছু করবো যেটা আমার গোষ্ঠীর ভিতর আর কেউ করতে পারে নাই। আমি সব কথায় জবাব দেই না, শুধু লিস্টে রাখি আর সময় মতো খাতা খুইলা ডাকি। রাতে
ভাবতেও মন ভেঙে যায় স্মৃতির নামে রেলবামটা মনকে শুধু যে কাঁদায় সজনী তুমি তো প্রেম বোঝনি সজনী তুমি তো প্রেম বোঝনি কেমন তোমার মাতা পিতা কেমন তোমার হিয়া এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া আমায় করো নিঝুম রাতে একা হলে ভাবতেও মন ভেঙে যায় স্মৃতির আল্লাহ তোর হেঁটা দিছে মুত্তা খাইতে আর তুই খাস বেচ্চা বিষয়টা কেমন চুদলিং পং হয়ে গেল না। আমার কষ্ট বেশি, তারপরও ভাই আমি ভরপুর হাসি। যারে তারে দেখা ক্রাশ খাই না, কারণ যেটা সবাই খায় ওইটা আবার আমি খাই না। আমি এমন একজন মানুষ টাকার অভাবে কারো আপন হতে পারিনি। দোষ না করো, সবার কাছে দোষী আমি। বিশ্বাস করেন ভাই, আমার কিছু আপন মানুষ আছে যাদের কলজা বোনা করে দিল কয় লবণ কম হইছে। এখন বই লাগেছি তাদের, যাদের এক সময় অনেক আপন ভাবতাম। মায়াবতী আমি ওই পোলা, কোনো মাইয়ার উপরে ক্রাশ খায় না। बाला जी फरमाइए। मैं इन गजाली आंखों पर कुर्बान जाऊं। কি ভাবছ আমি তোমাকে ভুলে গেছি? আরে না, তোমাকে ভোলা এতটাও সহজ না, কারণ আমি তোমার মায়ের কারাগারে বন্দি। আরে বন্দির হবে না কখনো যাবিন। জানি আমাকে তুমি মনে রাখবে না, ভুলে যাবে, তবে আমি তোমাকে ভুলতে পারবো না কোনো দিন, মনে রাখবো চিরদিন। তুমি আমায় ভুল বুঝেছ আর চলে গিয়েছো অভিমানে, তবে আজও রয়ে গেছো আমার হৃদয়ের গহীনে। আর এই হৃদয় থেকে তোমাকে সরানোর সাধ্য আমার নাই। তোমার থেকে অনেক জানতে ইচ্ছা করে, আমাকে ছেড়ে তুমি যাকে চাইলে সেও কি আমার মতো করে তোমাকে চায়? সেও কি মন খারাপের দিনে তোমাকে আমার মতো করে হাসায়? সেও কি তোমার অভিমানের ভাষা বুঝে? সেও কি সারাদিনে একটু কথা বলার জন্য বাহানা খুঁজে? হয়তো হ্যাঁ, কারণ সে তো তোমার মনের মতন। তাই বলি আমার মতো তাকে অবহেলা করিও না, মন গহীনে রেখে করিও তাকে যতন। তুমি আমার কাছে ঠিক চাঁদের মতন, তাই দূর থেকে তোমাকে দেখি অন্য কেউ তোমাকে স্পর্শ করবে, এই কথা ভাবলে অশ্রু জলে ভেসে যায় আমার আঁখি। তুমি ওই চাঁদ, সাত আসমানের সমান, আমার দুর্ভাগ্য আমি তোমার অযোগ্য। তুমি যাকে চাইলে আর যে তোমাকে পেল, নিঃসন্দেহে সে একজন ভাগ্যবান।